আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি আমার ওয়াশিং মেশিনটা কিভাবে কোনো সিস্টেম কানেকশন ছাড়া ব্যবহার করি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেকের উপকারে আসবে। তো এটা আমার শার্পের একটা ওয়াশিং মেশিন। আর ওয়াশিং মেশিনটা আমি কিনেছি এই মাত্র 1 বছর হয়েছে, কিন্তু দেখুন আমার ওয়াশিং মেশিনের কি হাল। কারণ আমার মেয়ে মুনতাহা ও ওয়াশিং মেশিনের যত লেবেল, যত স্টিকার আছে সব টেনে ছিঁড়ে ফেলেছে, যার কারণে আমার এই মেশিনটা দেখে মনে হচ্ছে যে 10 বছরের পুরনো। যাই হোক, ঘরে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর আমাদের পানিতে একটু আয়রন থাকার কারণে যে মেশিনের যে পাউডার দেওয়ার, লিকুইড দেওয়ার যে ড্রয়ারটা, সেটাও একটু আয়রন পড়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন আপনাদের সাথে মূল বিষয়টা শেয়ার করি। তো আমার এই ওয়াশিং মেশিনটা ছিল আগে এখানে যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াশিং মেশিনের পেছনে যে পানি সাপ্লাইয়ের পাইপটা, সেই পাইপটা দিয়ে দাগটা হয়ে গিয়েছে। তো এইখানে আমার ওয়াশিং মেশিনটা ছিল। আর ওই কর্নারে দেখাচ্ছি আমি, এই কর্নারে আমি ওয়াশিং মেশিনের যে পাইপের পানির লাইনটা, এই পাইপটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে আমি এই সিস্টেমটা করে নিয়েছিলাম। কারণ আমার ঘরে যেহেতু ওয়াশিং মেশিনের সিস্টেম ছিল না, তো আমি এখানে ওয়াশরুম থেকে পাইপ টেনে এভাবে এখানে পানির লাইনটা দিয়ে ওয়াশিং মেশিনটা রাখার সিস্টেম করেছিলাম। তো আমি কি করেছি যে আমার খাটটা যেহেতু বিছানাটা যেহেতু আমি এই দিকে নিয়ে এসেছি, আর এটা আমার দক্ষিণ দিক রুমের, তো এই দিক দিয়ে অনেক রোদ আসে, সেজন্য আমি খাটটা ওই দিকে নিয়ে আসছি, যেন আমি শীতের মধ্যে আমি একটু আমার বাচ্চাদের নিয়ে একটু রোদে বসতে পারি। তো এখন কি হয়েছে, আমি ওই কর্নারটায় আমার মেশিনটা তো রাখার জায়গা নেই, তো ওই কর্নারটায় আমি মেশিনটা রেখেছি। তো ওইখানে তো আমার পানির কোনো লাইন নেই, পানি সাপ্লাইয়ের কোনো, যে কর্নারটায় আমার পানির কোনো লাইন নেই। তো আমি এখন কি করি যে আমি ওইখান থেকে, আমি যখন কাপড় চোপড় ওয়াশ করার আমার প্রয়োজন পড়ে, তখন ওইখান থেকে আমি মেশিনটাকে টেনে এইখানে আমার ওয়াশরুমের সামনে সেট করি। আর দেখতেই পাচ্ছেন যে আমার মেশিনটা একটা টুলের উপরে রাখা। তো এই যে আমার এই ওয়াশরুমের হাইটটা উঁচু হওয়ার কারণে আমার এই মেশিনটা এই কাঠটার উপরে রাখতে হচ্ছে, নয়তোবা ড্রেনের যে পানি সাপ্লাই হয়, কাপড় চোপড় ধোয়ার পর যে পানিটা সাপ্লাই হয়, সেটা হতে প্রবলেম হবে যদি এক লেভেলে না থাকে, মেশিনটার পাইপটা আর ওয়াশরুমের এই জায়গাটা এক লেভেলে যদি না থাকে। তো সেজন্য আমি এই সিস্টেম করে নিয়েছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার ড্রেনের পাইপটা, যেটা আর কি পানি ওয়াশ করে বের হয়, আর ওটা মাঝখানেরটা যে দেখালাম, যেটা পানি সাপ্লাইয়ের পাইপ, আর এটা প্লাগটা। এগুলি সব কিছু কিন্তু আমি এভাবে কানেকশন করে রেখেছি, যেহেতু আমি আমার যেখানে মেশিনটা ছিল সেখানে আমার কানেক্টেড সব কিছুই ছিল। এখন যেহেতু একটু দূরে এনে রেখেছি, সেহেতু আমার মেশিনটা সব কিছু এখন খোলা। তো এই যে আমি মেশিনের মধ্যে কাপড় চোপড় নিয়ে নিয়েছি, আপনাদের এবার দেখাবো যে আমি কিভাবে আমার মেশিনটা কোনো কানেকশন ছাড়াই ব্যবহার করি, সিস্টেম ছাড়াই যে কাপড় চোপড় নিয়ে নিয়েছি। এখন আমি কি করব যে এরকম একটা মাল্টিপ্লাগ নিব। তো আমার এরকম একটা মাল্টিপ্লাগ নিয়েছি। এই মাল্টিপ্লাগে এখন আমি আমার বেডের যে কর্নারে যে একটা কারেন্টের বোর্ড আছে, সেই বোর্ড থেকে আমি লাইনটা নেব। আর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, আমার বিছানাটা একটু এলোমেলো, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এই যে এখান থেকে আমি কানেকশনটা করে নিয়েছি। এখন আমি ওয়াশিং মেশিনের লাইনটা দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি কানেক্ট করেছি। তো এই যে প্লাগটা, মেশিনের যে প্লাগটা এখন আমি এই মাল্টিপ্লাগের মধ্যে লাগিয়ে লাইনটা দিয়ে নিব। যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এভাবে লাইনটা দিলাম। তারপর যে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এখন আমি মেশিনে এই পাইপের মাধ্যমে পানি সাপ্লাই করব। যে পাইপের একটা দিক আমি এই যে আমার ওয়াশরুমে এক কর্নারে এই যে এখানে কল লাগিয়ে নিয়েছি। এটা ছিল আমার বেসিনের লাইনটা, তো বেসিন যেহেতু লাগাইনি, সে কলের লাইনটার মধ্যে আমি একটা দিক দিয়ে দিয়েছি। আরেকটা দিক আমি এই যে ওয়াশিং মেশিনের যে আপনার ড্রয়ারটা, তো ড্রয়ারের মধ্যে রাখবো। তো আপনি একটু ভালো করে দেখে নিন।
তো আমার পানি সাপ্লাই করার লাইনটা দেয়া হয়ে গেল। এখন হচ্ছে যে ড্রেনের পাইপটা, এই পাইপটা আমি এখন কিভাবে রাখবো একটু দেখেন। যে পাইপটা আমি এখন এই ওয়াশরুমের ভিতরে, আমার পাইপটা যেহেতু ছোট, ওয়াশরুমের ভিতরে এভাবে রেখে আমি হচ্ছে দরজাটা আটকিয়ে দেব, যাতে পাইপটা স্প্রিং করার সময় পানিটা যখন স্প্রিং করে ড্রেন করবে পানিটা, তখন যেন পাইপটা পড়ে না যায়। তো পাইপটা আমি এভাবে দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এই পাইপের নিচে আমি ছোট একটা টুল দিয়ে দিব, যখন নাকি পানিটা স্প্রিং করে আপনার যে কাপড় চোপড়গুলো যখন শুকানোর জন্য পানিটা স্প্রিং করে, তখন কিন্তু অনেক জোরে কম্পন হয়। তো কম্পনের কারণে যেন পাইপটা পড়ে না যায়, সেজন্য আমি যে এইভাবে একটা টুল দিয়ে নিয়েছি পাইপের নিচে। তো হচ্ছে আমার পানি সাপ্লাই করার পাইপ আর পানি ড্রেন করার পাইপ লাইন কানেকশন হয়ে গেল। আর ওয়াশিং মেশিনটার মধ্যেও আমি হচ্ছে কানেক্ট করে নিয়েছি, কারেন্টের লাইনটা কানেক্ট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মেশিনটাকে অন করব। তো এই তো আমি চলে এসেছি। তো আগে পাওয়ারে বাটনটা টিপ দিব, আর তারপর হচ্ছে আমি এটা যেহেতু অটো, সব কিছু অটো হয়ে যায়, কিন্তু তারপর আমি মাঝে মাঝে ম্যানুয়াল সিস্টেমে আমি মেশিনটাকে ইউজ করি। এখন আমি আগে ওয়াশ করব। তো ওয়াশ করার জন্য এটা যথারীতি যতটুকু পানি নেওয়ার দরকার নিয়ে নেয়। তারপর আমি হচ্ছে কম পানি দেওয়ার জন্য, কম পানি দিয়ে ওয়াশ করার জন্য আমি এখানে ওয়াটার লেভেলটা সেট করে নিয়েছি। আমি এখানে 40 লিটার পানি নিয়েছি শুধুমাত্র ওয়াশ করার জন্য। এখন 40 লিটার পানি দিয়ে এটা 15 মিনিটের জন্য ওয়াশ করবে। তো আমি স্টার্ট করে দিয়েছি। স্টার্ট করার পর কি হয়েছে, যে মেশিনটা যখন চালু হয়ে গিয়েছে, তখন আমি বুঝতে পেরেছি মেশিনের মোটরটা অন হয়ে গিয়েছে। তখন আমি কি করেছি, যে কলটা এভাবে অন করে দিয়েছি। তো মেশিনটা চালু হলে বোঝা যায়। তো তখন পানির কলটা অন করে দিলেই যে এখান দিয়ে পাইপ দিয়ে পানি আসতে থাকে। মূল কথা হচ্ছে যে ওয়াশিং মেশিনের প্রয়োজন পানি। তো সেটা কিভাবে আসলো, মেশিনের পাইপ দিয়ে কানেকশন করে আসলো না আলগাভাবে আমি কানেক্ট করে পানি নেওয়া হলো, সেটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে ওয়াশিং মেশিনের প্রয়োজন পানি। তো এই যে এভাবে আমি পানি দিয়ে নিয়েছি। তো এই যে আমার এখন পাইপ দিয়ে পানিটা পড়ছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি গুঁড়ো পাউডার দেবো আর কি, ওয়াশ করার ডিটারজেন্ট পাউডার। তো এরকম আমি 1 ক্যাপ পাউডার নিয়ে নিচ্ছি। তো এটা কাপড় চোপড়ের উপরে আমি ঢেলে দিলাম, আবার ড্রয়ারের মধ্যেও দেওয়া যায়। তো আমি এভাবে কাপড় চোপড়ের উপরে দিই, আবার ড্রয়ারে দিয়েও আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা ভাবছেন যে ওয়াশিং মেশিন কিনবেন, কিন্তু আপনাদের কোনো কানেক্টেড সিস্টেম নেই বা ওয়াশিং মেশিনের কোনো লাইন করা নেই, যার কারণে আপনারা কিনতে পারছেন না, তো আপনারা কিন্তু আমার এই সিস্টেমটা ফলো করলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। কারণ একটা ওয়াশিং মেশিন থাকলে কিন্তু অনেকটাই উপকার হয়। যেমন এই শীতের মধ্যে কাপড় চোপড় কাচাটা কিন্তু খুবই কষ্টকর। তো একটা মেশিন থাকলে আসলে খুব এরকম ঠান্ডার হাত থেকে বাঁচা যায় আর কি। অনেক সময় ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডার হাত থেকে বাঁচা যায়। যাই হোক, তো এই কারণে আমি আপনাদের যেন উপকারে আসে এই ভেবে আমি আমার সিস্টেমটাকে আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমার যতটুকু পানি নেওয়া হয়ে গিয়েছে, তখন মেশিনটা অফ হয়ে গিয়েছিল। তো মেশিনটা অফ হওয়ার সাথে সাথে আমি আমার কলটাও বন্ধ করে দিচ্ছি। এখন হচ্ছে ওয়াশ, যে এভাবে ওয়াশ হচ্ছে। তো আমি যে 15 মিনিটের জন্য ওয়াশ করতে দিয়েছিলাম, 15 মিনিট হয়ে গেলে তারপর হচ্ছে মেশিনটা অফ হয়ে যাবে। তো এই তো আমার কাপড় চোপড় ওয়াশ করা হয়ে গিয়েছে, আর মেশিনটাও অফ হয়ে গিয়েছে। এখন আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন রিন্স আর স্প্রিন, রিন্সটা হচ্ছে আপনার কাপড় চোপড়গুলোকে 2 বার পানি নিয়ে ধুয়ে দেবে। আর স্প্রিনটা হচ্ছে যে স্প্রিন করে আপনার কাপড় চোপড়গুলোকে 80% শুকিয়ে দেবে।
তো আমি আবারও 40 লিটার পানি দিয়ে এখন কাপড় চোপড়গুলো ওয়াশ করব। এই তো রিন্স আর স্প্রিন দিয়ে দিয়েছি। তো 38 মিনিটের মধ্যে আমার 2বার পানিটা কাপড় চোপড়গুলো ধোয়া হবে আর একবার শুকানো হবে। তো এই যে দেখেন স্প্রিন রিন্স দেওয়ার পরে এখন এই যে আমার পানিটা ড্রেন হয়ে যাচ্ছে, ময়লা পানিটা দেখতেই পাচ্ছেন কিভাবে ময়লা পানিগুলো বের হচ্ছে। তো এই সিস্টেমে যে আমি মানে এইভাবেই আমার মেশিনটার লাইনগুলো ইউজ করি। জানি না আপনাদের কতটা উপকারে আসবে, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার রিন্স হচ্ছে আর হচ্ছে আমি যখন মেশিনটা পানিটা ড্রেন করা হয়ে গিয়েছে তখন আবার মেশিনটা অন হয়েছে। তো তখন বুঝতে পেরেছি মেশিনটা চলছে, তখন আমি আবার আমার ওই কলটা ছেড়ে দিয়েছি, পানির ট্যাপটা অন করে দিয়েছি। এখন হচ্ছে মেশিনটা পানি নিচ্ছে। তো যথারীতি 40 লিটার পানি নেওয়ার পর অটোমেটিক্যালি মেশিনটা বন্ধ হয়ে যাবে, তখন আমি আমার কলের মুখটা আবার বন্ধ করে দেব। এইভাবে 2বার 40 লিটার করে 80 লিটার পানি নিয়ে আমার এই কাপড় চোপড়গুলো ওয়াশ করে দেবে। তো মানে ধুয়ে দেবে আর কি, রিন্স যেটাকে বলে, রিন্স করে দেবে। তো রিন্স মানে হচ্ছে ধুয়ে দেওয়া। তো যাই হোক, কত কথা বললাম, কত মিনিং বুঝালাম। যাই হোক, ধুয়ে দেওয়ার পর এই কাপড় চোপড়গুলো একবার স্পিন করবে। এই যে স্পিন করা শুরু হয়ে গিয়েছে, এভাবে স্পিন করে যে 80% আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে দেবে, যাতে করে আমি একটু বাতাসে মেলে দিলে বা হালকা একটু রোদে দিলেও কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। তো এভাবে স্পিন হতে থাকবে। এই মানে এই সময়টার মধ্যে ঢাকনা খোলা যায় না, তাই আপনাদের উপর থেকে দেখালাম আমি। তো এই তো আমার স্পিন করা হয়ে গিয়েছে, আর মাত্র 1 মিনিট আছে। তো 1 মিনিট পর অটোমেটিক্যালি মেশিনটা বন্ধ হয়ে যাবে আর আমার কাপড় চোপড়গুলো ধোয়া পুরোপুরি হয়ে যাবে। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিব। এই তো আমার কাপড় চোপড় ধোয়া কমপ্লিট। এখন হচ্ছে পাওয়ার বাটনটা অফ করে দিব, আর যদি অফ না করি তাহলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আমার কাপড় চোপড় ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি প্লাগগুলো খুলে নিব একে একে। এই কারেন্টের যে প্লাগটা খুলে নেব, পাইপটাও এখান থেকে খুলে নিয়ে জায়গা মতন রেখে দেব। পরবর্তীতে যখন আমি আবার ওয়াশ করব তখন আমি এভাবে কানেক্ট করে ওয়াশ করব। এই যে আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আর 80% শুকিয়েও গিয়েছে। তো পাইপটা খুলে আমি পেঁচিয়ে এই কলটার মধ্যে এভাবে আমি ঝুলিয়ে রাখি। আর এই যে ড্রেনের যে পাইপটা, এই পাইপটাও এখন এই যে তুলে রেখে দেব। যেভাবে সব কানেক্ট করেছিলাম সেভাবে আবার কানেক্ট উইথড্র করব। আমি আমার কাপড় চোপড়গুলো এখন ঝুড়িতে নিয়ে নিচ্ছি, আগামীকাল সকালে রোদে দিয়ে দেব। তো আমি এরকমভাবেই যখন কাপড় চোপড় ওয়াশ করি, রাত্রের দিকটায় আমি ওয়াশ করে রাখি, যেন সকাল সকাল আমি কড়া রোদে দিয়ে মানে মচমচে করে শুকিয়ে আনতে পারি। তাহলে আপনারা নিজের চোখে দেখতে পেলেন যে আমি কত সহজে কোনো কানেক্টেড সিস্টেম ছাড়া ওয়াশিং মেশিনটা কত সুন্দরভাবে ব্যবহার করে নিলাম। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন, যাদের কানেকশন নেই, ওয়াশিং মেশিনের লাইন নেই। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।